এই অভ্যাসকে অবহেলা করলে দাঁতের স্থায়ী ক্ষয়, চোয়ালের জটিলতা বাড়তেই থাকে। দাঁতে নাইট গার্ড ব্যবহার, ভালো ঘুমের রুটিন ও প্রয়োজনে কাউন্সেলিংয়ের পরামর্শ দেওয়া হয়। রাতে ঘুমিয়ে পড়েছেন ক্লান্ত শরীর নিয়ে, অথচ মুখের ভেতরে শুরু হয়েছে এক নিঃশব্দ ধ্বংসযজ্ঞ। দাঁত চেপে ধরছে, একটি দাঁতের সঙ্গে আরেকটির বারবার ঘষা লাগছে। দাঁতে দাঁত চেপে আসা এই রহস্যময় অভ্যাসের নাম নাইট ব্রুক্সিজম, মানে রাতে দাঁত ঘষা। আশ্চর্য হলেও সত্য, অনেকেই নিজের অজান্তে এই রোগে ভোগেন। হয়তো পাশের মানুষ বিষয়টি খেয়াল করেন, ঘুমের মধ্যে টের না পেলেও এই অভ্যাসের কারণে সকালে ঘুম ভেঙে মুখে ব্যথা, দাঁতের গুঁড়া খসে পড়া, মাথা ব্যথা বা চোয়ালে অস্বস্তি হতে পারে। তখন এর কারণ খোঁজার চেষ্টা করেন। কেন হয়? নাইট ব্রুক্সিজমের মূল কারণ সাধারণত মানসিক চাপ, উদ্বেগ, অতিরিক্ত দুশ্চিন্তা, ঘুমের ব্যাধি বা অনিয়মিত রুটিন। কখনো জেনেটিক প্রবণতা, মাদক বা ক্যাফেইনও দায়ী হতে পারে। এই সমস্যা শুধু দাঁতের ক্ষয় নয়, বরং ধীরে ধীরে মানসিক ও শারীরিক স্বাস্থ্যেও প্রভাব ফেলে। চিকিৎসা। নাইট ব্রুক্সিজমের চিকিৎসা নির্ভর করে ব্যক্তির অভ্যাস ও পরিস্থিতির ওপর। সাধারণত দাঁতে নাইট গার্ড ব্যবহার, রিল্যাক্সেশন থেরাপি, স্ট্রেস ম্যানেজমেন্ট, ভালো ঘুমের রুটিন ও প্রয়োজনে কাউন্সেলিংয়ের পরামর্শ দেওয়া হয়। এই অভ্যাসকে অবহেলা করলে দাঁতের স্থায়ী ক্ষয়, চোয়ালের জটিলতা ও দিনের ক্লান্তি বাড়তেই থাকে। তাই কারো রাতের বেলা দাঁতে দাঁত ঘষার অভ্যাস লক্ষ্য করলে তা অবহেলা করা উচিত হবে না। গুরুত্ব দিয়ে চিকিৎসা করান। জীবনযাপন ও স্বাস্থ্য যত্নের আরও খবর জানতে সাবস্ক্রাইব করে চোখ রাখুন গ্রিন ভিউ ইউটিউব চ্যানেলে।